Hello guys, this is AM and you are watching your interesting channel Ashif the Unboxer. আজকে আমরা আনবক্সিং করতে চলেছি হেডফোন ওয়্যারলেস হেডফোনের BT12 এটা মধ্যে ফাংশন ধরো 5 রকমের দেখা যাচ্ছে। চলো আগে আমরা ওপেনিং করি, এটা খুলি, তারপরে দেখা যাক কি হয় এর ভিতরে কি দেখা যায়। তার মানে আমাদের প্যাকেজিংটা কেমন ছিল তোমরা দেখতেই পেলে প্রথমে। তারপরে সাধারণভাবে একটা বেরিয়ে আসলো হেডফোন। এটা খুব সফট এবং নরম, তোমরা দেখতেই পাচ্ছ। এটা যদি তোমরা তোমাদের নিজের হাইটের মতো করে নিতে পারবে, ছোট বড় যেমন দরকার তোমার। এর সঙ্গে এখানে একটা ওয়্যার সিস্টেম আছে। আর এটার একটা মজাদার বিষয় হলো যে তোমরা যদি চাও, এটা ওয়্যারলেস আছে বর্তমানে এখন, কিন্তু তোমরা এটা ওয়্যার সেটও করতে পারো। এটা তোমাদেরকে ওয়্যার নিজস্বভাবে কিনতে হবে। ওয়্যারটা দেখো ভালোভাবে, এখানে যে দেখতে পাচ্ছ ওয়্যার, এখানে তুমি নিজে সেট করতে পারবে। আর এখানে 5টা বাটন থাকছে, 1 2 3 4 5। এখান থেকে হয়তো বা তোমরা ফোন কল করতে পারবে। পাওয়ার বাটন এখানে অন অফ সব চেঞ্জ হবে। এখানে মুড চেঞ্জ হবে, এম যেখানে লেখা আছে দেখতেই পাচ্ছ তোমরা মুড। এখানে মুডগুলো সাধারণভাবে খুব সহজেই চেঞ্জ করা যাবে। আর ভলিউম আপ ভলিউম ডাউন, এর সঙ্গে এখানে ফোন বাটন অন থাকছে। আর এটার তুলনামূলকভাবে অনেক সফট নরম। তোমরা চাইলে এটা ফ্লিপকার্ট থেকে সহজেই কিনতে পারো। হয়তোবা তোমরা এটা 500 থেকে 550 টাকার মধ্যে পেয়ে যাবে বন্ধুরা। এটা আমাদের ক্ষেত্রে মনে হচ্ছে খুব ভালো। যদি তোমরা নিতে চাও তবে নিতে পারো। যে কোনো দোকান থেকে যদি অফলাইনভাবে তোমরা নিতে চাও তবে অফলাইনভাবে নিতে পারবে। আবার যদি ভাবো অনলাইনভাবে নিতে, তবে অনলাইনভাবেও নিতে পারবে। আজকের মতো ভিডিওটা আজকের মতো এখানেই সমাপ্ত।